ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল চোখের খিদে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে রেসিপিটা করব সেই রেসিপিটা হচ্ছে রুই মাছের কালিয়া। আজকে বাজারে গিয়ে প্রথমেই যেটা দেখতে পেয়েছি, খুব বড় বড় রুই মাছ উঠেছে ভালো, সেই জন্য আর লোভটা সামলাতে পারলাম না, নিয়ে চলে এলাম। তো সবার প্রথমে আমরা আলু আর পেঁয়াজটাকে কেটে নেব। আলুটাকে লম্বা লম্বাভাবে কেটে নেব আর পেঁয়াজটাকে ঝিরিঝিরি বলতে একদম সেই ঝুরি চানা কী বললো ঝালমুড়ি মাখার মতন ঝুরি ঝুরি নয়, লম্বা লম্বা করে কেটে নেব। তো প্রথমে আলুগুলোকে কাটা হয়ে গেল, এবার পেঁয়াজগুলোকে কেটে নেব। এরকমভাবে আমরা কেটে নিলাম পেঁয়াজ আর এটাকে। এবার দুটো লঙ্কা আমি একটু চিড়ে দেবো। লঙ্কা চিড়ে দিলে গন্ধটা খুব সুন্দর আসে রান্নায়। তো এবার মাছ আর আলুর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালো করে নুন আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিলাম। এবার আলুটাকেও নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। দুটোই কমপ্লিট। এবার চলে যাব ওভেনের সামনে। ওভেন জ্বালিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়াইটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার একে একে আলুগুলোকে দিয়ে দেবো। এবার আলুগুলোকে একটু ভেজে নেব। আমাদের আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো, একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। মাছগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভাজলে কী হবে, যখন আপনারা এটাকে ঝোলে দেবেন তখন মাছটা ছেড়ে যাবে না। আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমরা আর একটা পিঠ উল্টে দেবো। আমাদের মাছ ভাজা কমপ্লিট। এবার মাছটাকে আমরা তুলে নিচ্ছি। এই মাছ ভাজা হয়ে গেল, আলুটাও ভেজে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি কাটা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। দেখতেই পারলেন, এর মধ্যেই পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি ভাজা ভাজা মতন করে নেব। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট আর দেবো অল্প পরিমাণে নুন দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে দেবো এবং যতক্ষণ না রসুনের কাঁচা ভাবটা যাবে ততক্ষণ ভাজতে থাকবে। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আমাদের এটা কষানো হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল, একটু যাতে গ্রেভিটা ঠিক মতন হয়। তারপরে আর একটু জল লাগলে জল দিয়ে আমরা বাড়িয়ে নেবো পরে। তো আমাদের ঝোলটা একটু ফুটে উঠেছে, একটু নাড়িয়ে নিলাম ঝোলটাকে। নাড়ানোর পর দিয়ে দেবো যে লঙ্কা দুটো চিড়ে রেখেছিলাম, সেই লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার আর একটু জল দিয়ে আর একটু বাড়িয়ে নিলাম গ্রেভিটাকে। তারপরে ভাজা মাছ আর আলুগুলোকে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা সরিয়ে দিলাম। দেখুন আমাদের রুই মাছের কালিয়া রেডি প্রায়। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা পাত্রে এটাকে আমি সার্ভ করব। পাত্র এসে গেছে। এই মাছগুলোকে এক এক করে এর মধ্যে রেখে সার্ভ করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কোনো ভুল ত্রুটি বা কোনো সাজেশান থাকে সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং বেল আইকনটাকে অল করে রাখবেন, যাতে আমার প্রতিটা ভিডিও আপনারা সবার প্রথমে দেখতে পান। তো এবার এর মধ্যে আমি একটু ধনেপাতা দিয়ে দেবো ওপর থেকে। ধনেপাতা দিয়ে দেওয়া হয়ে গেছে। তো আজকের জন্য টাটা।